আমারটা মারি একটু। এখান থেকে দেখা যাচ্ছে ওখান থেকে দেখা যাচ্ছে দুর্দান্ত দেখা যাচ্ছে ওইখান থেকে দুর্দান্ত। আমি গেছিলাম তো ওখানটায়। না না রিক্স নিব কেন? পড়ে গেলে দারুণ হবে। ওই রিক্স নিয়ে লাভ আছে। হ্যাঁ তো রাস্তাটা বন্ধ। এটা এখনো পাওয়া যাবে। পুরো দিয়ে ঢুকে গিয়ে লাস্টের গ্রামটা ঢুকতে হবে। ওদিকে পাতাল একটা দাঁড়ায় আছে রাস্তা ক্রস করবে বলে পিকনিক স্পটে। তাহলে আমরা ওইখানে যাই। ওইগুলি না হ্যাঁ ওইখানে যাই। এত টাইট কে বাপরে। দেখলে চলো আমার সঙ্গে। পুলিশ নেই খোলা যায় না বসানো যাবে। এটা থাকলে বসাতে সুবিধা হতো। ক্যামেরাটা গোল না সারফেসটা ঘুরে যায়। ক্যামেরাটাকে বসাই লেন্সটা